আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রিজের ওয়ারিং এ টু জেড ওয়ারিং করে দেখাবো এবং এর আগে আমি ভিডিওতে বলছিলাম যে নেক্সট ভিডিওতে আমি ফ্রিজের ওয়ারিং করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন এখানে আমাদের দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের যে ফ্রিজের যন্ত্রাংশ থাকে, অর্থাৎ আমাদের যে প্লাগ লাইন চালানোর জন্য আমাদের প্লাগ প্রয়োজন, সেই প্লাগটি এই যে, এবং আমাদের একটি থার্মোস্টার ফ্রিজ, সেটা আমাদের ভলিউম কম বেশ করতে হয়, সেই ভলিউমটি এই যে এখানে আমাদের কম বেশ করতে হয়। এবং এটা আমাদের কম্প্রেসার, এটা আমরা সবাই চিনি। এবং কম্প্রেসারে যে 3টি পয়েন্ট থাকে, রানিং, স্টার্টিং, কমান, সেই পয়েন্টটা আমাদের এখানে বের করে এনেছি। এবং এখানে দেখেন সিতে কমান এবং এসতে স্টার্টিং এবং আরতে রানিং, সেটা আমাদের এই যে কম্প্রেসারের যে পয়েন্ট থাকে সেই পয়েন্ট আমাদের এখানে, এটি আমাদের দেখানোর সুবিধার জন্য এখানে আমরা এখানে বানিয়ে দিছি। এবং এটি আমাদের রিলে, এই যে রিলে আমাদের, এটি রিলে। রিলে তো আমাদের চিনি, এর আগে ভিডিওতে দেখাইছি যে কীভাবে 5টা তার থাকলেও 2টো তার করে আমরা সংযোগ করব। এবং এই কানেকশনটি যদি আপনি দেখেন তাহলে আপনার আর কোনো ফ্রিজের কোনো ভুল হবে না, একদম এ টু জেড আপনি করতে পারবেন। এই যে রিলে কানেকশন করতে হবে। এবং এটি আমাদের ওভারলোড, এখানে OLP লিখে দিয়েছি, এখানে ওভারলোড লাইন প্রোটেক্টর, ঠিক আছে। এখানে সংক্ষেপে লেখা হয়েছে OLP, এটা অর্থাৎ ওতে ওভারলোড, এলতে লাইন, পিতে প্রোটেক্টর। এবং এটি আমাদের বাল্ব, যে ফ্রিজে খুললে যে আলো জ্বলে না, সেই আলো, এটি আমাদের যে বাল্ব। এবং যে সুইচ, যে আমাদের ডোর খুললেই আলো জ্বলে, সেই সুইচটি, এবং ডোর অফ করে ডোরটি লাগাই দিলে রুমটি অফ হয়ে যায়, সেই আমাদের সেই সুইচটি। তো চলুন এখন কানেকশনটি করে দেখাবো, একদম মনোযোগ সহকারে দেখবেন, এবং তাহলে আপনারা কোনো ফ্রিজের আপনার কানেকশন করতে আপনার ভুল হবে না। এইগুলো আমাদের ফ্রিজের ভেতরে আমাদের এইগুলোই থাকে। তো চলুন শুরু করা যাক। লাইনটি আমাদের প্রথমে লাইনটি চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে প্লাগের থেকে, প্লাগের দুই প্রান্তে আমাদের দুইটি লাইন, একটি কারেন্ট এবং একটি আর্থিন। অর্থাৎ আমাদের যে কারেন্টটি, সেখান থেকে আমাদের প্লাগের এক প্রান্ত থেকে কারেন্ট আমাদের সুইচ আসবে, সুইচের যে কোনো দুইটি প্রান্ত থেকে যে কোনো একটি প্রান্তে সংযোগ হবে। এবং অপর প্রান্ত থেকে আমাদের সোজা ডোমে আসবে, ডোমে আমাদের লাগবে। এবং ডোমটি জ্বালানোর জন্য আমাদের আর্থিন প্রয়োজন হবে, সেই আর্থিনটি আমাদের এক প্লাগের আর্থিন থেকে নিয়ে আসবো আমরা সোজাসুজি। প্লাগ থেকে আমাদের যে আর্থিনটি, সেই আর্থিনটা নিয়ে এসে আমাদের ডোমে লাগানো হবে। এবং আমাদের যে থার্মোস্টার সুইচ আছে, থার্মোস্টার আমাদের যে ভলিউম অন অফ করার জন্য, ভলিউমটি আছে জোর কম বেশ করার জন্য, সেই থার্মোস্টার সুইচের দুইটি পয়েন্ট আছে, দুইটি পয়েন্ট থেকে একটি পয়েন্টে আমাদের যে ফেস লাইনটি আছে, ফেস লাইনটি আমাদের কানেকশন হবে, থার্মোস্টার সুইচে ফেস কানেকশন হবে। এবং অপর প্রান্ত থেকে এটি আমাদের যে অটো করে, সুইচটি অটো করে দেয়, যে বড় বেশি যে আমাদের করে দেওয়া হয়, ভলিউম নির্ধারিত করা হয়, যে যতটুকু আমাদের প্রয়োজন হবে চার্জ নেওয়ার, ততটুকু চার্জ নেওয়ার পরে কম্প্রেসারটি অফ করে দেয়। সেই আমাদের আউট লাইনটি আমাদের থার্মোস্টার সুইচে এক প্রান্ত থেকে আউট লাইন বেরোয় আসছে, সেই লাইনটি আমাদের ডাইরেক্ট রিলে বা ওভারলোড যে কোনো একটি কানেকশন করে দিলে হবে। আমরা এখন এখান থেকে শর্টকাটে আমরা রিলেতে করছি, কেন আমাদের এখান থেকে রিলে সোজা হচ্ছে, এই জন্য রিলে আমরা কানেকশনটি করে দিচ্ছি। এবং অপর প্রান্ত থেকে আমাদের থার্মোস্টার সুইচ হয়ে গেল। এবং ওভারলোডটি আমাদের থার্মোস্টার সুইচে, তাহলে আমাদের ফেস লাইনটি চলে আসছে, থার্মোস্টার সুইচের ফেস লাইন আসছে। এবং থার্মোস্টার থেকে আমাদের ফেসটি কিন্তু বেরোয় আসছে, কিসের থেকে, থার্মোস্টার সুইচ থেকে আমাদের ফেস লাইনটি রিলে চলে আসছে। তাহলে আমাদের রিলে যখন আমরা কানেকশন করছি কম্প্রেসারে, তাহলে আমাদের কিন্তু রিলে ফেস যখন আসছে, তাহলে আমাদের কম্প্রেসারে ফেস কিন্তু চলে আসছে। কিন্তু কম্প্রেসার চালানোর জন্য আমাদের দুইটি প্রয়োজন হবে, সেটি একটি নিউট্রাল, একটি ফেস। সেই ফেসটি আমরা পেয়ে গেছি, কিন্তু নিউট্রাল এখনো পাইনি। নিউট্রাল পাওয়ার জন্য আমাদের প্রয়োজন, তাহলে আমাদের কম্প্রেসার চালানোর জন্য এখন নিউট্রাল প্রয়োজন। তাহলে আমাদের নিউট্রালটি আমরা কোথায় থেকে পাবো, যে প্লাগে আমাদের এক প্রান্তে আছে কি ফেস এবং এক প্রান্তে নিউট্রাল। তাহলে আমরা নিউট্রালটি এখান থেকে আমরা নিউট্রালের আগে ডুমে ব্যবহার করেছি, সেই ডুমে থেকে আমরা সংযোগটি নিব, বা আমরা ডাইরেক্ট প্লাগের থেকেও নিতে পারি। আমাদের যেখান থেকে শর্টকাট হবে আমাদের নিউট্রালটি সেখান থেকে প্রয়োজন, আমরা নিউট্রালটি আমাদের লাগবে, সেখান থেকে আমরা নিয়ে নেবো, শর্টকাটে হবে যেখান থেকে, ঠিক আছে আমাদের। তাহলে আমরা এখান থেকে যে আমাদের শর্টকাট হচ্ছে, এখান থেকে আমাদের ওভারলোডের আমরা এটা নিউট্রাল ওভারলোডও ব্যবহার করতে পারি এবং রিলেও ব্যবহার করতে পারি। ফেস আমরা যে কোনো রিলে ওভারলোডের যে কোনো একটি ফেস বা নিউট্রাল ব্যবহার করলে সমস্যা নাই, ঠিক আছে।
আমাদের যে বলতে পারেন যে এইভাবে দাগ টানছি, ঠিক আছে। এভাবে এবার আমাদের যে কম্পিউটারে যে 3টি পয়েন্ট আছে, 3টি পয়েন্টে আমাদের যে কানেকশন করতে হবে রিলে আমাদের সবসময় আমাদের রিলের রানিং সাইডে আমাদের কিন্তু লাইন লাগাতে হবে, রানিং সাইডে। আর যে সাইড আছে অর্থাৎ আমাদের বেশিরভাগ আমি রিলে লাগানোর কানেকশন এবং সব কিছু দেখাইছি, দেখে আসবেন সেসব ভিডিওগুলো, তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে রিলে লাগাইতে হয়। তাও আমি এখন বলে দিচ্ছি, রানিং সাইডে আমাদের কিন্তু লাইনটি লাগাতে হবে, যেরকম আমি এখানে রানিং কিন্তু আমি লাগাচ্ছি, ফেস লাইনটি রানিংয়ে লাগাচ্ছি। এবং নিউট্রাল আমাদের কিন্তু কমানো যাবে, ওই যে ওভারলোড দেখতে পাচ্ছেন, ওভারলোডের যে লাইনটি এটি আমাদের কিন্তু কম্পিউটারের কমানো যাচ্ছে। একদম সেম এইভাবে কানেকশনটি করবেন, তাহলে আপনারা কোনো ভুল হবে না। এবং আমি তাও একটু দেখা দিচ্ছি যে আমাদের অনেকে বুঝতে পারছেন না। দেখেন এখানে একটি রিলে ওভারলোড আমি একসাথে জয়েন করে দেখাচ্ছি। এখানে দেখেন যে ছিদ্র আছে, সেই ছিদ্র কিন্তু আমাদের এই যে কম্পিউটারের সাথে লাগবে, এই ছিদ্র কিন্তু আমাদের কম্পিউটারে গিয়ে লাগবে। এবং যে আমাদের পয়েন্ট আছে এখানে পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু আমাদের শুধু লাইন লাগবে, পয়েন্টগুলো আমাদের লাইন লাগবে। হ্যাঁ, বুঝতে আজ এই ভিডিওটি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন এবং নতুন ভিউয়ার্স যারা আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, তো অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং অবশ্যই লাইক দেবেন। ভিডিওটি অনেক কষ্ট করে বানাতে আপনাদের শেখানোর উদ্দেশ্যে বানাই, তা অবশ্যই একটু করে লাইক দেবেন। তো সবাই ভালো থাকেন, নতুন ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।